ও চিংড়ি, চিংড়ি কি করে? চিংড়ি, ও চিংড়ি, চিংড়ি কি করে? ও চিংড়ি, চিংড়ি পেট ভরা এখন? চিংড়ি, ও চিংড়ি, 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 চিংড়ি গো, চিংড়ি, আমার চিংড়ি পটাশ, আমার চিংড়ি পটা কই? চিংড়ি গা চুলে গেল বাবা, চুলকায় না, চুলকায় না বাবা। আর ওই যে ওখানটায় গুলু কি করছে? গুলু কি করছে? গুলু তুই গাছপাতা খাচ্ছিস কেন? বমি করবি? গুলু, এগুলো তুই কি বমি করবি? হ্যাঁ, তুই গাছপালা খাচ্ছিস কেন? গুলু খিদে পেয়েছে? তোমার খাবার দেয়নি? তোমার তো ক্যাট ফুড দিয়েছে তো, তোমার ওইসব খাচ্ছ কেন? তোমার ওইসব খাচ্ছ কেন? হ্যাঁ গুলু, গুলু, তুমি গাছপাতা খাবে এবার থেকে? হ্যাঁ, পাতা খাও, অনেক পাতা পেয়ে যাবে এখানে। হ্যাঁ, খাও খাও খাও, ভালো করে খাও পাতা। খাও খাও। হ্যাঁ, হজম করার জন্য ওটা খেয়ে নাও। ওটা হজমি। ক্যাট ফুড খেয়ে এসেছো, এবার এটা খাও। বাবা চিংড়ি রে, চিংড়ি রে, তুই আর চাটাচাটি করিস না। চিংড়ি কত চাটে চিংড়ি, বাবা বাবা রে, বাবা রে, কত নোংরা ওর গায়ে। ডেটল সাবান দিয়ে পরিষ্কার করতে হবে ওকে। কোথায় আসছে, কোথায় আসছে? চিনবে না। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে তো, পেট ভরে গেছে না? পেট ভরে গেছে, চিনবে না। হ্যাঁ, তোমার পেট ভরে গেছে, তুমি আমরা ছিল না, তখন দৌড়ে দৌড়ে পালাও। তুমি হচ্ছে 7 শিয়ানার 1 শিয়ানা বিড়াল। আর খাবার নেই, খাওয়া শেষ, ঠিক হয়েছে। খাবার দিলে সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে পুষিস। একটু ওয়েট করে করে খেতে পারে না, দিলেই শেষ। দেখ চিংড়ি, দেখ বৃষ্টি হবে চিংড়ি, মেঘলা হয়ে আসছে চিংড়ি। চিংড়ি, ও চিংড়ি, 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 কোথায় আছো? এখানে থাকবি, যাবি না ওদিকে, ওদিকে যাবি না, এখানে থাক। দেখেছি চিংড়ি, আমার কি ঠান্ডা লেগেছে? গাছ উঠবে? হয়েছে, হয়েছে চিংড়ি, চলো। চিংড়ি, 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 হয়েছে কি হয়েছে বাচ্চা? না মরিস না, মরিস না। হয়েছে, ভাইও হয়েছে, তিনটে বোন ভাই হয়েছে বাবা। দিদি হয়ে গেছে। আজকে আমার এই পুচকিটার ভাই বোন হয়েছে 3খানা। আমরা এখন জানি না সবকটা ভাই নাকি সবকটা বোন। আজকেই সকালবেলা হয়েছে সবে, ভাই বোন হয়েছে। ও বাবা, চিংড়ি, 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 চলো চলো, দৌড়াবি না। চলো, যাচ্ছি যাচ্ছি। কি করবি? হ্যাঁ, কি করবে এবারে? এবার কি করবে? এইবার তো লুকিয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে দেখছে, লুকিয়ে লুকিয়ে দেখছে। চিংড়ি, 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 চিংড়ি কই? চিংড়ি বুকু এসেছে, দেখেছি চিংড়ি। চিংড়ি, চিংড়ি, চলো চিংড়ি, চলো ওইদিকে, চলো ওইদিকে, চলো ওইদিকে, চলো এদিকে কথা বলছি, চলো ওইদিকে, চলো চলো ওইদিকে, চলো চলো। চিংড়ি, চিংড়ি, চলো। চলো চলো না চিংড়ি, চলো দিকে, চলো দিকে, চলো দিকে, চলো। চলো কথা বলছি, চলো দিকে, চলো।
চল দিকে চল, চলো চলো চলো। কি হয়েছে চিংড়ি? কি হয়েছে পুচকি? কি হয়েছে পুচকি? পুচকি চলো, পুচকি সব এখানে লুকিয়ে আছে। চলো চলো, ওই যে খেলা স্টার্ট হয়ে গেছে ওদের, বিকেলে হয়েছে খেলা স্টার্ট। কি সুন্দর সার্কাস দেখাবে, সার্কাস সার্কাস দেখার জন্য তোমরা প্রস্তুতি নাও। দেখো চিংড়ি, এই যে পুচকি, ও পুচকি, পুচকি সার্কাস দেখাবে না? আমি সবাইকে বললাম রেডি হওয়া তোমার, আমি সার্কাস দেখাবো, আমাদের বিড়ালের সার্কাস। দেখো এই যে সার্কাস, চলো দেখো কত রকম ভাবে খেলবে। দেখো সার্কাস, সার্কাস, এই যে সার্কাস, সার্কাস সার্কাস দেখাবি? চল তাহলে দেখো সার্কাস দেখা। ওই তুই এখানে বসে আছিস? চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো। ওই যে ওই যে শুরু হয়ে গেছে, ওদের পিছনের মধ্যে বসে হচ্ছে। কোথায় যাচ্ছিস? চলো ওদিকে, চলো ওদিকে, চলো ওইদিকে চলো। চিংড়ি এখানে কিছু না, চলো। ঘাস পাতা খাস না, ঘাস পাতা খাস না, নোংরা এখানটায়, নোংরা খাস না। তোর খাবার ওখানে তো দেওয়া আছে রে চিংড়ি। ওই যে আরেকজন আসছেন, আরেকজন আসছেন। আচ্ছা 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 আচ্ছা, গুলো আচ্ছা গুলো এ ওকে মারছে, ওকে মারছে, সারাদিন খালি ওরাই করে যায়। গুলো গুলো চলো, আমার আর একটা বিড়ালে 3টে পুচকি হয়েছে। চলো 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 চলো, বাবলি বাবলি মারপিট করে কত সার্কাস দেখাচ্ছে ওদের। এই সার্কাস দেখে দেখে আমি গেলাম। এইরকম বসে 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 তারপরে লাফিয়ে পড়ে। কোথায় যাচ্ছ? যেও না, যেও না, যেও না, যেও না। বুঝলে কি করছো? চিংড়ি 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 চিংড়ি, সব পট এখানটায়, সব পট এখানটায়, দেখ সব পট এখানটায়। চলো চল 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 চল, খাবি না এগুলো, খাবি না, ঠিক ওগুলো খাবার নয়, ওগুলো খাবার নয়। চলো, বাহ দুষ্টু, কি দুষ্টুমি করছে 3টে। চলো চলো চলো, যায় না, যায় না, ভিতরে যায় না, যায় না, ভিতরে যায় না, যায় না, যায় না। এই যে এখানে বসে রয়েছে, আবার এটা খায় ঝাঁপি করবে। এখানে ঝাপানো কাজ, লাফানো ঝাপানো। যে কার বাড়িতে ঢুকে যাচ্ছিস তুই? বকবে বকবে, বাবা চলে আয় চলে আয়, ভূত আছে ভূত আছে, আয় চলে আয় চলে আয়।